ডিয়ার ফ্রেন্ড, বাজার থেকে একটা ট্রাইপড কিনে নিয়ে আসলাম ব্লগ ভিডিও বানানোর জন্য। এটাকে অক্টোপাস ট্রাইপড বলা হয়। আজকে এটা খুলে আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো ট্রাইপডটি। এটাকে আপনারা এটার সাথে আটকাবেন। এটা মুভেবল ট্রাইপড। এটা লুজ করা যায়, এভাবে মুভ করে আপনি ভিডিও করতে পারবেন। ঠিক আছে, ভালো মজবুত। আপনি এভাবে ধরে এটাকে আপনি এইভাবে নিয়েও আপনি ভিডিও করতে পারবেন। এই হলো ট্রাইপড বন্ধুরা। আচ্ছা, প্যাকেটটি দেখেন, মিরপুর শাহালি মার্কেট থেকে কিনেছি। এটা আপনি চাইলে বিভিন্ন মোডে ব্যবহার করতে পারবেন। এখানে ফিচার্সগুলি দেওয়া আছে। এই দেখেন, অ্যাকশন ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা, সেলফোন সব কিছু ব্যবহার করতে পারবেন। আর এটা দাম নিচ্ছে আপনার 350 টাকা আমার কাছে। সো আপনারাও এটা নিতে পারেন। 10 নম্বর শাহালি মার্কেট থেকে নিয়েছি। এটা অক্টোপাস ট্রাইপড মেড ইন চায়না। অক্টোপাস ট্রাইপড মেড ইন চায়না। এটা প্রাইস 350 টাকা।